অনন্ত বেড়ার পালকি এখন হাওয়ায় তৈরি হয়, তখন দাপটি কাঠে পেতলের গুলো বরাবর দুপাল্লা ঝাঁপের গায়ে পদ্মপাতা শঙ্খলতা পাখি। বসন্ত গৌরীর রং রাজবোল হাটের বুনোটে ফরাস দুফেরতা। ঝুল বারান্দার লতানে কেয়ারি ফুলের ঝাড়ের মধ্যে রংমহল পর্দায় বাতাস। রিনঠিন বেজে যেত ঝুটোমতি বিনুনি বাগানে। মা লক্ষ্মী পায়ের পাতা পেতে স্থির বসতেন এখানে। আঙটে জ্যোৎস্নার ঢল, 10টি চাঁদের পদতল। সতীর আগুন তেজ সদ্য, রক্তকমল আলতাটি, আটবেহারার কাঁধে গজগামিনীর সিন্ধুপার। তখন দাপটি কাঠে পেতলের গুলো বরাবর স্বপ্নের পঙ্কিল পালকি। এখন হাওয়ায় তৈরি হয়, ধুলোর ঝড়ের মধ্যে ভাদ্রের হাভাতে কুহক। অনন্ত বেড়ার চোখে নেমে এলে শেষ ঘুম। চৌচির প্রান্তরে পালকিখানা নেমে যায় চক্রবালে সূর্যাস্তের ভাঙা বেয়ারা। সুদাসী বৈষ্ণবীর হরিচন্দন। সুদাসী বৈষ্ণবী তার সারা গায়ে মেখেছিল হরিচন্দনের মতো প্রেম। শরীর ছিল না তার কতক্ষণ গন্ধই শরীর। মৃগনাভি হরিণের বিভরতা উপত্যকা দেশের বাগানে। নীল গন্ধরেখা ধরে পদে পদে ফিরে আসা নাভিতে নির্জন। সেও এক অসম্ভব অভিসার জ্যোৎস্না পথে রাসস্থ মণ্ডলে। আজ চাঁদ উঠে এলে তার ভিটে মিশে যায় ঘন আগাছায়। গন্ধের বাগান নিয়ে কারো কোনো মাথা ব্যথা কৌতূহল নেই। শুধু এক দুঃসাহসী দুরন্ত বালক দিলে অসম্ভব ঝাঁকি। চাপা গাছ থেকে মৃদু ঝরে যায় ভাসা ভাসা হরিচন্দনের মতো ফুল। বাংলার নিজস্ব শব্দ। সজনে ফুলে ফুটকি তারা বাউল গানে মস্ত ভিটে। বাংলা তার শব্দকটি শীতল ছায়া ছাতিম গাছে রাখে। নষ্ট ঢেউয়ে যাবে না কেউ। ঢোল শহরত নগর সাজা ভাঙা। খোকন খোকন ডাক পেরেছে মায়ে যখন, ভোঁদরে নাচ ফেলে। উপবাসীর ব্যথাটি নিয়ে টিয়া পাখির ঠোঁটের রং দেখে। কুকুর চুলে বাতাস খেলে আস্ত ফুলে দোলে বাতির লাল। ঘুমপাড়ানি মাসি পিসির খালি পিঁড়ির অপেক্ষাও মিছে। ডাবের শ্বাসে নরম মাঝে মুখের রেখা এমন যত। 100 গুছি বিনুনি ছাঁদ, বাগান খোঁপা বিম্ববতী মেয়ে। 8 চালাটি পঙ্খ কারু, রূপটানের ঝাঁপিটি। তার পোষা কপতিটির নিঝুম খোপে বিরস দিন বিরল কাজ ফেলে। সাগরে শেষ খেয়ার দেশে সেঁউতি সোনা পাটুনি ভরা ডুবি। ডাঙার থেকে ছুটেছে ঢিল মিথ্যে ডাহা রূপের ভাঙা হাটে। জাগিয়ে রাখে সাদা শাঁখার চাঁদের দাগে বেদনা একাদশী। খাঁচার ঘেরে অচিন পাখি যাবার পথ পেয়েও কেন আসে। নষ্ট ঢেউয়ে যাবে না কেউ। ঢেঁকিতে ধান কোটার বেলা কুলোয় দুকুর। এসব কিছু বাংলা নহে, গেছেন লিখে তাবৎ দ্বিজু ঠাকুর। ঘর হইতে আঙিনা বিদেশ। তরাসে কাঁপিস কেন মেয়ে,
কোনো পরপুরুষকে দেখে? না মা, মেঘ বিজুলছে আক্ষুটে। কোথায় রাখিস বেলা শেষ ভরন্ত কলস? পিছল পৈঠায় পড়ে ঘট ভেঙে গেছে। খুকু, খুব কি লেগেছে বাছা? ওষ্ঠাধর রক্তাক্ত এমন। কই কিছু জানি না তো। ঘরে ফেরা পথ অন্ধকার। ও মেয়ে, ফেরা তো চোখ, দৃষ্টিহীন কেন তোর তারা? এখনো দিইনি সন্ধ্যা, চোখ খোঁজে চোখের আলোক। এ কি কালশিরা চিহ্ন গোপন রাখিস দেখি নীল শাড়ি বুকের আঁচলে? এ আমার আজন্মের অহংকার প্রিয়তম দাগ। স্থির হয়ে এইখানে দুদণ্ড বসনে, শ্বাস উথাল পাথাল। এবার নিঃশ্বাসগুলি দীর্ঘ হয়ে যাবে এই ভয়ে। অন্ধকারে সেই ভয়ে আবার পিছল ঘাটে চলে যাবে নদীর উদ্দেশ্যে। পুরনো বাংলার মেয়ে ছিল যার একদিন। গীতা চট্টোপাধ্যায়ের ছাদ। এর আগে যে কবিতাগুলি পড়লাম সবই গীতা চট্টোপাধ্যায়ের কবিতা, আর এই কবিতাটির নাম গীতা চট্টোপাধ্যায়ের ছাদ। অষ্টাদশ শতাব্দীর নবাবী আমল থেকে রোজ ছাদে উঠে আসে মেয়ে। প্রথাবন্দী অন্ধকার, কচিত ঝরকা কাচে পিতামহী মাতার ঘুলঘুলি, খড়খড়ির পাখিবন্ধ গানের গলার রেশ চাপা পড়া চোরাগলি বেয়ে, রবীন্দ্রনাথের প্রেম নির্বাসিত অন্দরের ভিজে ভিজে পাতাল গোধূলি, সিঁড়ির তলায় তীব্র খোঁজা প্রহরীর চোখ শাসনের ইস্পাত ফলকে। দৃঢ় অস্বীকার করে ছাদে উঠে আসে সেই দুরন্ত সাহস এলোকেশী। আকাশ বুকের মধ্যে মুহূর্তে ঘোষণা করে দিগন্ত মুক্তির দৈবাদেশ। বিজয় তো এইখানে, এই শ্যাওলা জাজিমের সীমান্ত ছাদের বিশ্বলোকে। উপলব্ধি দাবি করে অমরতা স্বর্গ ছোঁয়া গোলার্ধে সূর্যের অধিকার। এমন সন্ধ্যার ভ্রূণে আবার জন্মের দায় দিনে দিনে অজনী সম্ভব। আদ্রা নক্ষত্রের ভিজে হাওয়া উঠে নিভিয়েছে দগ্ধশেষ জ্বালানি অঙ্গার। চারিদিকে অন্ধকারে ভাসমান জাহাজের মতো সব বাড়িতে উৎসব। অঙ্গুলি হেলনে তার বুকের টবের মধ্যে পাবের দোলনে প্রতিভাত। সহজিয়া সুখগুলি দুঃখের ভাস্কর্যে বাঁটে বেলকাঁটা। লোকায়তনিক ফণিমনসা স্থাপত্যের বিরল ঐতিহ্য নিয়ে শব্দেরা মূলত অভিজাত। 60 ফুট নিচ দিয়ে বয়ে চলে জনস্রোত। কলকাতার আবহ স্থানিক নিয়ন্ত্রণ করে মেয়ে মাত্র। না রে, দেবতা নয়, অভিমানী শব্দের স্বামিনী। রাজ্ঞীর মুকুটে জলে রবীন্দ্রনাথের প্রেম দিনান্ত কোণার শেষ সোনা। মধুর তোমার শেষ প্রহরের মুক্তিগুলি 1382 বাংলাতে রোজ দৃশ্যমান হয় অনবদ্য সন্ধ্যা জুড়ে গীতা চট্টোপাধ্যায়ের ছাদে। মৃন্ময় ও কাংসপাত্র। হে মহান কাংসপাত্র, সাঁজোয়া বাহিনীপতি, হে প্রবল সংখ্যাগরিষ্ঠতা, বারবার আত্মীয়তা করতে কেন? সহৃদয় মহোদয় ডাকছেন আমাকে। মেটে সিঁদুরের দাগে গরিব মাটির পাত্র বড় ভয়ে রয়েছি ফারাকে। কাংসপাত্র থেকে সদা মাটির পাত্রের ভয় মুছে নিন যেমন সঙ্গত। যত কিছু পরিপার্শ্ব ভৌত ঘটনাবলী ইন্দ্রিয়ের খুলে দেয় জট। বুঝে যাই জোয়ার ও ভাটার আসল মানে নদীর নিয়মে সম্পূর্ণতা। হেন স্পর্শকাতরতা আমাদের, কিন্তু নেই আপনাদের মতন দাপট। উজো ইস্পাতের নাসা দামাস্কাস
তলোয়ার বিজয়িনী হে জনপ্রিয়তা। সুতরাং আত্মীয়তা দূর থেকে চলা ভালো। কি খবর? ভালো। সুপ্রভাত। সাঁজোয়া বাহিনী যাক, তারপর সহযাত্রী সাঁজোয়া বাহিনী দলে ভিড়ে আমরা জলের টানে নৈসর্গিক নিয়মের আবহে অমোঘ ক্রান্তিপাত। বনৌ বর্ণেন, এর মধ্যে দুটি কবিতা আছে, হলুদ আর নীল, দুটি বর্ণ। হলুদ। হলুদের কাছাকাছি জেগে উঠি কনকাব অন্ধকার ঘুমের বুদবুদ। পিতল রেণুর মতো কবে যেন কোথা থেকে এই নদী তীরে চলে আসি। সূর্যেরও নমস্য এক আদিহেম হিরণ্ময় দেবতা, ভাষা নেই ভেলা। হলুদ জোয়ারে ভেসে উঠে আসি রমণীর বুকের মতন ধান ছড়া। শরতের শিশিরাদ্র পরে থাকি স্বপ্নময়, শিয়রে দুর্গার মতো ধরা। সেও কি কষিত হেম, মুঠো মুঠো রৌদ্র আমি সুন্দরকে দেব ধুলো খেলা। চৈতন্যের পাত্র পূর্ণ কে করে পুরোটো দ্যুতি, প্রেম সেও কাঞ্চন সন্ন্যাসী। অগ্নিশিখা শব্দে জলে ছারখার বেদনায় মাঠ ভর্তি আমার হলুদ। নীল। আর কেউ নয়, নীল রক্তের মানুষ এক বসে আছে শুধু এই নীলে। আমার সমস্ত নীল তার পরাভবময় নিরক্ত সাদার বর্ণফের। নীল নীল ধীরে বর্ণ নিশ্চিহ্নতা, হিমালয় চূড়া যায় সাদায় মিলিয়ে। সেখানে জীবন গিয়ে শেষতম বিন্দু তার ছুঁয়ে ফেলে মৃত্যু বরফের। যেন ম্যানশনের উঁচু সিঁড়ির মাথার থেকে আরও জোরে কামাল কামাল সেই নীল চিহ্নরেখা জীবনের সমস্ত রৌদ্র বাজিভোর নীলিমা বিলিয়ে। চলে যায় সাদা এক চাদরের রোগপাণ্ডু অভিমান মেশা ফিকে হাসি। সে আমার জননীর বন্ধ দ্বারে রেখে গেছে নীল শব্দ, মা তাহলে আসি। তারপরে কিছু নেই, জ্যোৎস্নায় নিঃশব্দ পথ, সাদা খই সমাপ্ত মিছিল, সাদা নীল নীল সাদা, সমস্ত জীবন মৃত্যু সুগভীর শ্বেতবর্ণ নীল। গীতা চট্টোপাধ্যায়ের কয়েকটি কবিতা পড়লাম। গীতা চট্টোপাধ্যায়ের কবিতা একসঙ্গে বেশি পড়া যায় না, একটি দুটি এক সিটিংয়ে একটি দুটি কবিতা যথেষ্ট। এবং সামনাসামনি কেউ যদি থাকে তাহলে এই প্রত্যেকটি লাইন পড়া এবং তার সঙ্গে মতামত বিনিময় করার একটা সুবিধা হয়। একা একা শুধুমাত্র পড়ে যাওয়া এছাড়া আর তো কিছু হয় না। তাই এর চেয়ে বেশি কবিতা আজ পড়ব না, আবার অন্য আর একদিন গীতা চট্টোপাধ্যায়ের কবিতা পাঠ করব। অন্য কোনো গীতা চট্টোপাধ্যায় মানেটা ভেঙে দেওয়া দরকার, একই গীতা চট্টোপাধ্যায়ের মধ্যস্থ অন্য কোনো গীতা চট্টোপাধ্যায়।